আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক, আমরা প্রতিবারের মতো আজকে নতুন একটি জায়গায় আবারও আপনাদেরকে নিয়ে যাব। আজকে আমাদের ভ্রমণটা একটু অনেকটা দূরে। আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়ি জেলায়। তো দর্শক, একটা কথা বলে রাখি, আসলে যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। কেননা আপনারা অবশ্যই, আশা করি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে দেবেন। পাশাপাশি ছোট্ট একটি লাইক কিংবা একটি কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল। এবং যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের ট্যুর হচ্ছে, আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়ি জেলার ইমামবাড়ি রেল স্টেশনে। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আমরা গাড়ির মধ্যে আছি এবং ইমামবাড়ি রেল স্টেশনে যাওয়ার পথে যে রাস্তাঘাটগুলো দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা স্বচ্ছ এবং খুব সুন্দর। তো আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। সেই প্রত্যাশায় কেউ কোনো প্রকার স্কিপ করবেন না, কেননা আপনারা স্কিপ করলেই মনে করেন যে এই ভিডিওটা আসলে আপনারা দেখা থেকে বঞ্চিত হবেন। তো যাই হোক দর্শক, ইতিমধ্যে আমরা ইমামবাড়ি রেল স্টেশন অলরেডি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং খুব দ্রুতভাবেই আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানের কাজ চলমান আছে। আমরা হয়তো অনেকেই অবগত আছি যে সমস্ত বাংলাদেশে একসাথে কাজ চলমান চলছে, রেলওয়ে যে কাজগুলো সেগুলো একসাথে চলমান রয়েছে। এবং সেই প্রক্রিয়াধীন অবস্থাতেই ইমামবাড়ির রেল স্টেশনের অবস্থান একই রকম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে রেলের কাজ করতে যে সরঞ্জাম লাগে আসলে সেগুলো এখানে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। তো আমরা আশা করি যে আমরা বেশ কিছুদিন পর এই রেলের উন্নয়ন কাজগুলো বা এই রেল এখন বর্তমানে যেমন অবস্থায় আছে আসলে তার চেয়ে অনেকটাই পরিবর্তন হবে এবং আমরা পরিবর্তনশীল অবস্থাতেই আমরা আসলে এগুলো দেখতে পাবো। তো আমরা একজন বাংলাদেশ নাগরিক হিসেবে আসলে আমরা প্রত্যেকেই চাই যে বাংলাদেশ উন্নত করুক এবং বাংলাদেশের অবস্থান পরিবর্তন হোক। কেননা আসলে দারিদ্র মানুষকে আসলে সকলেই ঘৃণা করে, দারিদ্রতাকে আসলে মানুষ তেমন একটা ভালোবাসে না। তো তেমনি আমরা যদি আমাদের অবস্থান পরিবর্তন করতে পারি, হয়তো আমাদের আশেপাশের দেশগুলো হয়তো আমাদেরকে অনেকটাই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ তারা আমাদেরকে হয়তো ভালোবাসবে কিংবা কোনো কাজে কর্মে আসলে আমাদেরকে অবগত করবে, বিশেষ করে যারা শত্রু নামের বন্ধু নামের শত্রু যারা, তারা আশা করি। তো যাই হোক, আসলে এগুলো কিছু অভ্যন্তরীণ বিষয় বা এগুলো কিছু বাইরের বিষয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আপনার ইমামবাড়ি রেল স্টেশনে যে প্ল্যাটফর্ম বা স্টেশন বা টিকিট কাউন্টার আসলে সেখানে আমরা চলে আসছি, সেটা আপনাদেরকে দেখালাম। এবং কিছুটা কাজ আসলে এখানে কিছুটা কাজ সম্পন্ন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিছুটা কাজ করা হয়েছে এখানে। এবং বাকি যে কাজটা আসলে পরে আছে অব্যাহত থাকবে, আশা করি আমরা পরবর্তী সময় আসলে এই কাজটা হয়তো আবার নতুন করে চলমান থাকবে। তো আমরা চাই যে আসলে বাংলাদেশের রেলওয়ে নয়, শুধু বাংলাদেশের প্রত্যেকটা সড়ক, বাংলাদেশের প্রতিটা জায়গা উন্নত হোক এবং বাংলাদেশের যে সড়কের যে ব্যবস্থা, রেল বলেন কিংবা বাই রোড বলেন, আসলে এগুলোতে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। তো আমরা চাই যে যখন আমরা এগুলো উন্নত করতে পারবো তখনই আমাদের পরিবর্তন হবে এবং আমাদের জানমালের ক্ষয়ক্ষতি অনেকাংশে কমে আসবে আশা করি। তো ইতিমধ্যে আমরা আবারও ঢুকেছি, আসলে আপনাদেরকে নিয়ে আবারও দেখাবো। এখানে কিছু রেলের শিডিউল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা ইমামবাড়ি রেল স্টেশনের যে মসজিদ, সেই মসজিদ।
তো আমরা এই মুহূর্তে আমরা যে গাড়িটি আসলে স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটি আসলে বাংলাদেশের রেলওয়ের বিএপি গাড়িগুলোর মধ্যে অন্যতম একটি গাড়ি। এবং মোটামুটি আমরা লক্ষ্য করেছি যে আসলে স্টেশন কাজ চলমান থাকা সত্ত্বেও এখানে অনেক যাত্রী আসলে অবস্থান করে বা এখনও অনেক যাত্রী আছে এখানে। আসলে দুটি গাড়ি আসলে এখানে ক্রসিং করেছে, কেননা একে অপরটির জন্য আসলে অপেক্ষা করছিল, হয়তোবা বসেছিল যে লাইন ক্লিয়ারের জন্য অন্যটি কোন দিক দিয়ে আসবে সেই শিউরতার জন্য আসলে এখানে ওয়েট করা হয়েছে এতক্ষণ। তো যাই হোক দর্শক, আমরা এখন এখান থেকে আমরা চলে যাব আমরা আমাদের নিজস্ব গন্তব্যে। তো আশা করি সকলের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।